ইউটিউবে সারি হ্যালো সামনে সম্মানিত দর্শক দেখেন অনেক বড় একটি গরু ট্রাক থেকে নামানো হচ্ছে। তো আশা করি আজকের মতো এখানে আমি বিদায়, কারণ এই হাট থেকে আবার আরেকদিন কোনো হাটে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ফেসবুক পেজ আছে, পেজটিতে লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন সবাই। আর